একই মিষ্টি খেয়ে বোর হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম সামনের রথ এমন কিছু বানাই যাতে আমার বাড়ির গোপাল আর বাড়ির লোক দুজনাই ইমপ্রেস হয়ে যায়। বানিয়ে ফেললাম বেকড সন্দেশ কেক। আরে ওই মানে ছানার কেক যাকে বলে। বেশি কিছু লাগবে না, একটু ছানা, একটু সুজি, চিনি, দুধ, এলাচ, সাদা তেল বা ঘি, খোয়া ক্ষীর যদি বাড়িতে থাকে, আর যদি একটু ভ্যানিলা এসেন্স থাকে, সব কিছু মিক্সিতে মিশিয়ে ব্লেন্ড করে নেবে। আচ্ছা, কনসিস্টেন্সিটা কিন্তু যেন ঠিক এই রকম হয়, মনে থাকবে। এবারে খুব অল্প বেকিং সোডা অ্যাড করে মিক্স করে নেবে। ব্যাস রেডি। আমি এটা ওভেনে বেক করছি, তোমরা চাইলে গ্যাসেতেও করতে পারো, কিন্তু নো এক্সকিউজ। এবারে একটা টুইস্ট দেওয়ার জন্য একটু হোয়াইট চকলেট গরম দুধে প্রথমে মিশিয়ে নেবে। তারপর একটা ব্লেন্ডার জারে কিছু ফ্রেশ পনির, চিনি, রেডি করে রাখা ওই মিল্ক মিক্সচারটা ঢেলে দেবে। তাতে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে ওটাকে পেস্ট করে নেবে। ওটা ঠান্ডা করতে রেখে দেবে। আমি একটু হোমমেড ম্যাঙ্গো জেলি নিচ্ছি ফর ডেকোরেশন, এটা তোমরা স্কিপও করতে পারো। আমাদের কেক রেডি। কি ভালো গন্ধ বেরিয়েছে। এই পার্টটা আবার আমার খুব প্রিয়, দ্য ফাইনাল ডেকোরেশন। এটা তোমরা তোমাদের মতো করে নেবে, আর তোমরা জানাবে তোমাদের ডিজাইনটা কেমন হয়েছে দেখতে। আমারটা এত সুন্দর হয়েছে না, জাস্ট কেটে খেতে ইচ্ছে করছে না। আচ্ছা, রেসিপিটা ভালো লাগলে ফলো করতে ভুলবে না কিন্তু, এরকম অনেক ভিডিও আসতে চলেছে।